Dear students, most welcome to the class. I think all of you are fine. I expect so. Today I will deliver some information to you about sentence connectors. This item is included in secondary and higher secondary classes. It's not an easy topic. I would like to give you clear concept about the topic. Let's start the class. So, sentence connectors. এই সেন্টেন্স কানেক্টরস কি, এগুলা কাকে বলে? তো সেন্টেন্স কানেক্টরস হচ্ছে আমরা কথা বলার সময় বা কোনো কিছু লেখার সময় বাক্যগুলোর ভিতর বা বাক্যগুলোর মধ্যে যৌক্তিক চলমানতা বজায় রাখতে সেন্টেন্সে যে শব্দ বা শব্দগুচ্ছ সেন্টেন্সে কনজাংশনের ন্যায় কাজ করে তাদেরকে সেন্টেন্স কানেক্টরস বলে। সাধারণত সাবঅর্ডিনেটিং, কোঅর্ডিনেটিং, কোরিলেটিভ কনজাংশন অথবা প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ইনফিনিটিভ ফ্রেজ অথবা অ্যাডভার্বিয়ালস এই কানেক্টরস হিসেবে সেন্টেন্সে ব্যবহৃত হয়। তো কানেক্টরস সমূহের পরিচিতি ও ব্যবহার এখন আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে। তোমরা মনোযোগ সহকারে ক্লাস অনুসরণ করো। And as well as, along with, together with, either ... or both ... and সাধারণত সংযোজন এবং অন্তর্ভুক্তকরণে এই কানেক্টর সমূহ ব্যবহৃত হয়। যেমন রাফি অ্যান্ড নাফি গো দেয়ার, এই এন্ড এখানে রাফি এবং নাফিকে সংযোগ করেছে। ইজ বোথ অনেস্ট অ্যান্ড কাইন্ড, এখানে বোথ অ্যান্ড কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে। 2 নম্বর হচ্ছে মোরওভার, বিসাইডস, ফার্দারমোর, এগেইন, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, এটসেট্রা অতিরিক্ত তথ্য প্রদানে সেন্টেন্সে ব্যবহৃত হয়। খেয়াল করো, হি হ্যাজ এ বাইক, বিসাইডস হি হ্যাজ এ কার। তাইলে এখানে তার একটা বাইক আছে, এছাড়াও বা অধিকন্ত, অর্থাৎ যে কোনো একটা ইনফরমেশন এখান থেকে মোরওভার, বিসাইডস, এগেইন এইগুলো ব্যবহার করা যাবে। তারপরে হচ্ছে বাট, ইয়েট, নেভারদেলেস, রেদার, অর, হাউএভার, ডেসপাইট, ইন স্পাইট অফ, দো, অলদো, হোয়ারএজ, হোয়াইল, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, এটসেট্রা কানেক্টর সমূহ বৈসাদৃশ্য বুঝাইতে সেন্টেন্সে ব্যবহৃত হয়। যেমন হি ইজ রিচ বাট ডিসঅনেস্ট, এই বাটটা এখানে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে। হি ইজ পাংচুয়াল, হোয়ারএজ হিজ ব্রাদার ইজ আনপাংচুয়াল। ইউ আর লেট, হাউএভার ইউ আর অ্যালাউড টু অ্যাটেন্ড দ্য ক্লাস। হ্যাঁ, তারপরে দেখো, দেন no sooner had ... then, scarcely had ... when, hardly had ... when, as soon as ... as ... so ... as, such ... as, etc. তুলনা বুঝাইতে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। হি ইজ বেটার দেন ইউ, সে তোমার চেয়ে ভালো। হি ইজ অ্যাজ ওয়াইজ অ্যাজ ইউ, সে তোমার মতো জ্ঞানী। তারপর সিন্স, অ্যাজ, বিকজ, ফর ইত্যাদি কারণ বুঝাইতে কানেক্টর হিসেবে সেন্টেন্সে ব্যবহৃত হয়। সিন্স হি ইজ উইক, হি ক্যানট অ্যাটেন্ড দ্য পার্টি, সিন্স এখানে কানেক্টর হিসেবে। সিন্স সময় অর্থ ব্যবহৃত হয়। তারপরে দেখো, সো, therefore, as a result,
ফলাফল বুঝাইতে সেন্টেন্সে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। হি ওয়ার্কড হার্ড সো অ্যাজ এ রেজাল্ট, অথবা ফলাফল বুঝে এমন যত অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে কানেক্টর হিসেবে ব্যবহৃত হবে। কনসিকুয়েন্টলি ব্যবহৃত হবে, যেমন হি ওয়ার্কড হার্ড সো অ্যাজ এ রেজাল্ট কনসিকুয়েন্টলি হি প্রসপার্ড ইন লাইফ। তারপর ইফ, ইন কেস, প্রোভাইডেড, প্রোভাইডিং দ্যাট, এটসেট্রা শর্ত বুঝাইতে সেন্টেন্সে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। ইফ হি কামস আই উইল গো, আই উইল কাম প্রোভাইডেড ইউ invite me, provided you invite me। তারপরে that, so that, in order that, etc. উদ্দেশ্য বা পারপাস বুঝাইতে সেন্টেন্সে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। হি ওয়ার্কস হার্ড সো দ্যাট হি ক্যান প্রসপার ইন লাইফ, সে কঠোর পরিশ্রম করে এই জন্য যে বা যাতে হি ক্যান প্রসপার ইন লাইফ, সে জীবনে উন্নতি করতে পারে। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, অর্থাৎ ঘটনার ধারাবাহিকতা বা ক্রম বুঝাইতে সাধারণত এই কানেক্টর সমূহ ব্যবহৃত হয়। নিজুম উইল গো টু ঢাকা। ফার্স্টলি, প্রথমত, হি হ্যাজ টু কালেক্ট টিকেট। সেকেন্ডলি, হি হ্যাজ টু গেট অন দ্য বাস। তারপরে ফাইনালি, লাস্টলি, টু সাম আপ, এটসেট্রা অবশেষে বা উপসংহারে বুঝাইতে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। যেমন দ্য থিফ স্টল সাম ভ্যালুয়েবল থিংস, তাহলে দ্য থিফ ওয়াজ অ্যারেস্টেড। হ্যাঁ, ফাইনালি হি ওয়াজ সেন্ট টু জেল, তাহলে ফাইনালিটা এখানে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে। হো, যে বা জেনি, হুইচ, যেটি, হুইচ অথবা দ্যাট, যেটি, হোয়েন, সময়, হোয়াই, কেন, হোয়ার, স্থান, হাউ, কিভাবে, হুজ, যার, হোয়েভার, যেই, হোয়াট এভার, যাইই, হোম, যাকে বুঝাতে এই রিলেটিভ প্রোনাউনগুলো সেন্টেন্সে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। যেমন আই নো দ্য ম্যান হু ইজ রিচ, তাহলে এখানে ম্যানের হো ম্যানকে ইন্ডিকেট করছে। ইউ ক্যানট ডু হোয়াট এভার ইউ লাইক, হোয়াট এভারটা এখানে কানেক্টর হিসেবে পড়ছে। আই woke up when it was raining, এটা সময় বুঝাইতে হোয়েনটা এখানে বসেছে। তারপরে জেনারেলি, নর্মালি, ইউজুয়ালি, স্বাভাবিক কাজের বর্ণনা দিতে সাধারণত এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। ইউজুয়ালি হি গেটস আপ ইন দ্য মর্নিং। তারপর ন্যাচারালি অর জেনারেলি উই গো টু বেড এট নাইট। তো আমাদের কানেক্টর সম্পর্কে মোটামুটি এই হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা। ডিয়ার স্টুডেন্টস, আই এম ভেরি হোপফুল that you have learned something about the topic from my class. If you think so, subscribe my channel and share the video to others. May God bless you and stay home and be safe. Allah Hafiz.